আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে লিনাক্স পিসির সফট ডিস্ক এক্সটেন্ড করতে হয়। তো প্রথমেই দেখে নিই fdisk-l। এখানে ডেভের ভিতরে HDB নামে একটা হার্ড ডিস্ক আছে আমার, যেটাতে কোনো পার্টিশন করা নেই। এখন আমাদের সোয়াপ কত আছে, সোয়াপ হচ্ছে প্রায় 4 GB। ওকে, এখন সোয়াপ এক্সটেন্ড করব। ডেভের ভিতরে HDB, এখানে হচ্ছে এম দিয়ে সব রকম হেল্প নেওয়া যায়। যেমন এখানে এন দিয়ে এড এ নিউ পার্টিশন, সো আমরা এন প্রেস করছি। এখান থেকে প্রাইমারি, পি ফর প্রাইমারি, এন্ড ডিফল্ট ভাবে প্রাইমারি দেওয়া আছে, সো এটা এন্টার দিয়ে গেলেই হবে। পার্টিশন নাম্বার ডিফল্ট 1, এন্টার। ফার্স্ট সেক্টর, এন্টার। লাস্ট সেক্টর 1 GB এক্সটেন্ড করব, সো আমি 1 GB নিচ্ছি, এন্টার। 1 GB সেট হয়ে গেছে। পিতে প্রিন্ট, আমাদের HDB1 পার্টিশন তৈরি হয়ে গেছে, বাট এটাকে সলভ করার জন্য এটার টাইপটা আমাদের চেঞ্জ করতে হবে। এম ফর হেল্প, টি তে হচ্ছে চেঞ্জ এ পার্টিশন সিস্টেম আইডি, সো আমরা টি প্রেস করি। টাইপ এল, ক্যাপিটাল এল, সব রকম লিস্ট চলে আসবে। তো আমাদের কোড হচ্ছে হেক্সা কোড হচ্ছে 82 সোয়াপের জন্য। তো আমরা এখানে 82 সিলেক্ট করব, দেন এন্টার। এখন আমরা প্রিন্ট লিস্ট দেখি আমাদের পার্টিশনটা সোয়াপের জন্য রেডি। সো W ফর সেভ, অ্যান্ড পার্ট প্রপ দিয়ে সেভ করলে বুটের পরও এটা পার্মানেন্ট হয়ে থাকবে। mkswap স্পেস স্ল্যাশ ডেভ স্ল্যাশ HDB1, তার মধ্যে আমাদের এই সোয়াপ পার্টিশনটাকে আমরা ফাইল ফরম্যাট দিচ্ছি। এখানে UUID চলে আসছে। এখন আমরা দেখে নিই free-m, আমাদের সোয়াপ এখনো এক্সটেন্ড হয়নি, তার জন্য আমাদের সোয়াপ অন করতে হবে। সোয়াপ অন স্ল্যাশ dev HDB1। এখন যদি আমরা আবার দেখি free-m, আমাদের সোয়াপটা এক্সটেন্ড হয়েছে। এখন এই সোয়াপটা যদি আমরা পার্মানেন্ট ভাবে এক্সটেন্ড করতে চাই, তাহলে আমাদের এটাকে fs ট্যাবে এন্ট্রি দিতে হবে, এবং এইটার জন্য আমাদের UUID-টা প্রয়োজন হবে। সো আমি এটা কপি করে নিচ্ছি, ভিম দিয়ে ওপেন করব।
press I for insert mode। এখানে UUID-টা পেস্ট করব। তারপর কোথায় মাউন্ট করব আমরা? swap ফাইল ফরম্যাট হবে swap ডিফল্টস আর হচ্ছে 0 স্পেস 0 0 0 দেওয়ার কারণ হচ্ছে কোনো ডিস্ক জ্যাক হবে না। তারপর এটা সেভ করে বের হই। এখন আমাদের সফটটা পার্মানেন্টলি অ্যাড হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।